তো দেখতে পাঠায় জিক্সার বাইকর এখানে বেমার এসে গিয়া সেলফে সাউন্ড করে শুনিল সেলফর সাউন্ড হবো তোরা সেলমার দে সেলমার হ্যাঁ ও সাউন্ড করে ও সাউন্ডকে এখন মারমু কুল সেলফ কুল বর্তমানে এখন সেলফ ক্লিয়ার দেখাই মই সাউন্ড খানো করে এখন না তো সবটা খোলা হয়ে যাও তো দেখতে পাটা সেলফ প্লিজ তো দেখতে পাটা সেলফ খুলি লাইছি আর ওই যে দেখা যে প্লে ধরছে তো তলর যে বুশিং যেটা সেলফর যে ও যে জায়গা যেটা গিয়া বয় ওই যে জায়গা দেখতে পাটা ওই জায়গা ওখান গিয়ে যেন ওই জায়গা ওখান শুকাইয়া জায়গা ওখান তোরা খাই লিছে খাওয়াই গিয়া সেলফ মারার বাদে সাউন্ড ওটা করে তো কার্বনও তোরা খাওয়া আছে আমি কার্বনটাও লাগাই দিমু আর দেখে যাইবা সাউন্ড যায় কি না ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা এখন আমি আর্মেচারও সিরিজ মারি আর আর্মেচারও যেটা কার্বন বয় এখন সিরিজ মারি ফেলাইয়া ওগুলো নয়া লাগাইছি তো কার্বন লাগাইয়া এখন আমি সেলফও ফিটিং করি লিয়া তো তোমরা লাগাইছি আমি ফিটিং করে দিই ডাক তোমরা লাগাইছি তো বর্তমানে সেলফের কাম শেষ আর আমি এখন সেলফ ফিটিং করে দিয়ে আর দেখি সাইন সেলফের সাউন্ড যায়নি শেষ আর এখন আমি স্টার্ট দিয়ে দেবো সাউন্ড গেছে নি সালফার দাঁড়ানো এখানে কাম শেষ আর ভিডিও কিলা লাগছে কইবা জানাইবা আর আজকে লাগে অত কানো গুড বাই টাটা বাই বাই